হ্যালো ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো এখন আমরা আছি সুমাইয়া ট্রেডার্সে, যাদের অবস্থান হচ্ছে 139-40-41 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ ভিলেজ, ঢাকা 1205। তো বরাবরের মতো আমাদের সাথে আছে নয়ন ভাই। ভাই কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো। মামুন ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো আসলে চমৎকার একটি মাইক্রোওয়েভ ওভেন দেখাচ্ছি দর্শকদেরকে, মিয়াকো ব্র্যান্ডের দুর্দান্ত একটি ওভেন। তো যদি আমাকে বলতেন এটার মধ্যে কি কি কাজ করা যাবে? মামুন ভাই, এটা মাইক্রোওভেন খুবই দরকারি জিনিস, বাসা বাড়িতে কিন্তু খুবই কাজের জিনিস একটা। আর এটা কিন্তু বাসা বাড়ি ছাড়া চলে না, ওভেনটা ছাড়া চলে না। কেন আপনার বাসা বাড়িতে দেখা গেছে যে কোনো খাবার গরম করতে চাচ্ছেন, ফ্রিজে থেকে একটা ঠান্ডা খাবার যেগুলো বের করতে চাচ্ছেন, বের করে চুলা যাবেন কষ্ট করে, এটার মধ্যে দিয়ে সেই জিনিসগুলো কম। দেখা গেল ফাস্টফুড কিছু খাবারটা বানান, অন বার্গার বা যে কোনো জিনিস, পিজা টিজা আনলেন বাইরে থেকে নিয়ে আসলেন, বা কোনো রিচ ফুড খাবারগুলো নিয়ে আসলেন গরম করার জন্য, এটা ওইগুলো কিন্তু চুলায় যায় গরম করাটা সম্ভব না। সেজন্য এই মাইক্রোওভেনটার ভিতরে দিয়ে আপনারা সেই খাবারগুলো গরম করতে পারতেছেন। বাসা বাড়িতে যে কোনো খাবার ফ্রিজের থেকে বের করা, মাংস টাংস বলে বা ঠান্ডা ফ্রিজের যে কোনো খাবারগুলো এটার ভিতরে দিয়ে গরম করা যাবে। সেই জিনিসটা চিন্তা করে আমি আপনাদের সামনে বা আমার মামুন ভাইয়ের তরফ থেকে আমি আপনাদের সামনে মিয়াকো কোম্পানি একটা মাইক্রো ওভেন নিয়ে আসছে। এবং এই ওভেনটা হলো সাইজটা 20 লিটারের। আমি বক্সটা দেখে তারপর এটা ডিটেইলসটা আমি মামুন ভাই দেখাই। ওকে, আমি বক্সটা দেখিয়ে দিচ্ছি দর্শকদেরকে। কেন বক্সটা না দেখালে অনেক সময় অনেক ভিউয়ার্সরা বলে ভাই যে বক্সটা দেখলাম না বা মডেল নাম্বারটা বললেন বা মনে নাই, হয়তো বা আমার স্ক্রিনশট দিয়ে অনেকে পাঠিয়ে দিতে পারবে যে এই বক্সের এই ওভেনটা আমার লাগবে। সেটাই ঠিক আছে। এই আমি ওভেনের বক্সে প্রথম স্টারে মিয়াকো পার্টস অফ রিয়েল লাইফ, তাদের পার্টস কিন্তু অ্যাভেলেবেল। মাইক্রোওয়েভ ওভেন, গ্রিল অ্যান্ড কনভেন্ট কুকিং, ডিজিটাল টাইমে কুকিং অ্যান্ড সেটিং, ঠিক আছে। আর মডেল নাম্বারটা হলো MD80D20ATL5 T5। এটা মডেল নাম্বারটা হলো MT-T5 বললে আমরা চিনে যাবো, এতগুলো বা না বললে হবে, বা স্ক্রিনশট দিয়ে দেখাইলেও আমরা বলে দিতে পারবো। আর ওভেনটার কিন্তু আউটলুকিং মামুন দেখেন খুবই চমৎকার এবং নিউ প্রোডাক্ট। আমাদের কিন্তু নিউ প্রোডাক্ট ডিজিটাল এক্সপ্রেসো কুকিং এটা লেখাই আছে এখানে। মিয়াকো তো খোদা এই করাই আছে, ঠিক আছে। আর হ্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণটা এসএস এর উপরে, সম্পূর্ণ এই হ্যান্ডেলটা অনেক সময় এসএস এর উপরে ধরে বা টার্ন খুলে কোনো সমস্যা হয় নাই। আচ্ছা, আর ফুল বডিটা মামুন ভাই এই হলো বক্সটা, একটু বক্সটা এই যে দেখাই দেন দর্শকদেরকে। এটা 800 ওয়াটের না? হ্যাঁ 800 ওয়াট। ওকে, এই যে এখানে গ্রিল কনভেন্ট কুকিং লেখা আছে, এক্সপ্রেসো কুকিং আছে, প্রেস মেমোরি লেখা আছে, ব্ল্যাকের উপরে করা, ঠিক আছে। এই ওভেনটা কিন্তু ফুল ব্ল্যাক নন স্টিকের উপরে গ্যালভানাইজ করা, এবং এটা কালার বা ডিসকালার হওয়ার কোনো কিছু নাই। খুবই লাইক এবং খুবই সৌন্দর্য, এবং ডিজাইনটা কিন্তু খুবই সৌন্দর্য এটা ডিজাইনটা মামুন ভাই। এবং ইউজ ফাংশনটা আমি দেখাই দিব না, একটু লাইন দিয়ে দেখাই দিব না। ইউজ ফাংশনটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই অনেক সময় দেখা যায় ময়মুরবি যা বা বাসা বাড়িতে, যেমন আমার মা বাবার জন্য বা বয়স্ক লোকদের জন্য আমি নিতে চাচ্ছি, গরম করবে তারা, বয়স্ক লোক একটু খাবারটা ফ্রিজে থেকে বের করে চলে যাবে, সে ইউজটা কিন্তু খুবই সুন্দর। এটা কী কী করতে চাচ্ছে এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। এটা ইউজ ফাংশন বইটা দেওয়া আছে, এটা ওয়ারেন্টি কার্ডটা, এটা পরবর্তীতে আমি বলে দেবো না ওয়ারেন্টি বিষয়টা, ঠিক আছে। আর এটা কিন্তু 800 থেকে 900 ওয়াটে কিন্তু কাজ করবে। মান ভাই এই হলো পানিটা, আমি একটা গ্লাসে দিলাম ঠান্ডা পানি একদম একবারে ঠান্ডা পানি। এখানে ভিতরে দিয়ে কতক্ষণ লাগে দেখি আমরা? 30 সেকেন্ড, বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডে দেখবেন যে পানিটা কিরকম গরম হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, ওকে। আর ইউজ ফাংশনটা কিন্তু আমি দেখাই দিই মামুন ভাই, একটু ইউজ ফাংশনটা দেখে। অনেক সময় দেখা যায় মুরব্বিরা করবে, দেখা গেল যে এটা এখানে এক্সপ্রেসও দেওয়া আছে, এক্সপ্রেসোতে পুশ করলে 15 সেকেন্ড, দুইবার পুশ করলে 30 সেকেন্ড, তিনবার পুশ করলে 1 মিনিট, আরেকবার পুশ করলে 2 মিনিট। এটা হলো শর্ট টাইম। দেখা গেলো যে অন্য ফাংশনগুলো থেকে যাওয়া লাগলো না, শর্ট টাইমের ভিতর 2 মিনিট দিয়ে আপনি স্টার্ট করে দেন, স্টার্ট হয়ে গেল। আপনার কোনো খাবার গরম করতে গেলে এত সময় লাগবে না, আমি জাস্ট হলো অফ করে দিলাম, আবার ক্যান্সেল করে দিলাম। আবার আরেকটা জিনিস আমি অপশনটা দেখি, গ্রিল ফাংশনে গেলে গ্রিল ফাংশন দিয়ে আপনি টাইম সেট করে দিতে পারবেন। মাইক্রো দেওয়া আছে, পাওয়ার লেভেল দেওয়া আছে, ফ্রি সেট দেওয়া আছে, কনভেন্ট 1 কনভেন্ট 2, আপনি ম্যানুয়ালটা দেখলে সব কিছু চলে আসবে। আর এখানে ক্যান্সেল করে দিয়ে, ক্যান্সেল দিয়ে মাইক্রোতে দিয়ে, এটা হলো সেকেন্ডের বিষয়টা, এটা 1 সেকেন্ড করে টাইমটা বাড়তে থাকবে, এটা 10 সেকেন্ড করে টাইমটা বাড়তে থাকবে। আর এটা হলো 1 মিনিট করে টাইমটা বাড়তে থাকবে, এটা হলো 10 মিনিট করে টাইমটা বাড়তে থাকবে, ঠিক আছে মান ভাই। এটা ফাংশনটা কিন্তু খুবই সুন্দর। এবং আমি একটা জাস্ট হলো 30 সেকেন্ডের একটা পানি গরম করে দেখাই দিই। ওকে, স্টার্ট করে দিলাম। এটা ভিতরে কিন্তু এটা ভিতরে কিন্তু ঘুরতেছে, হয়তো এই লাইটের কারণে, আমাদের এখানে কিন্তু প্রচুর লাইট, লাইটের কারণে হয়তো ভিতরটা দেখা যাচ্ছে না। আপনার বাসা বাড়িতে কিন্তু আমরা 60 ওয়াট বা 30 ওয়াট 25 ওয়াট হাইস্ট গেলে 60 ওয়াটের একটা লাইট জ্বলে, আমার এখানে কিন্তু 100 ওয়াটের 15টা লাইট জ্বলে। তা সেই কারণে হয়তো দেখা যান, এই দেখেন এখান থেকে কিন্তু হাওয়াটা গরম ভাবটা বের হচ্ছে,
ঠিক আছে, এবং এটার ওয়াটটা এবং ইউজ ফাংশনটা এখানে কিন্তু দেওয়া আছে 800 ওয়াটে কিন্তু এটা হবে 30 সেকেন্ড। ওকে হয়ে গেছে, দেখি আমরা হয়ে গেলে সিগন্যাল দিয়ে দিবে। ওকে ওকে দেখতে পাচ্ছেন পাতটা কিন্তু গরম হয় না, বাট পানিটা কিন্তু আমার গরম হয়ে গেছে একদমই। একদমই কিন্তু পানিটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বেশ চমৎকার না, খুবই খুবই সুন্দর, খুবই দরকার এবং খুবই। আর একটা জিনিস দেখা দেয় মামুন ভাই, এটা কিন্তু ভিতরটা কিন্তু সম্পূর্ণটা নন স্টিক করা, সম্পূর্ণ নন স্টিক করা। অনেক সময় দেখা যায় খাবার টাবার দিলেন তেল কাজটা বা ছিটাইতে পারে, অন্য সাদা থাকলে বা স্টিল থাকলে দেখা যায় কিছুদিন গেলে এটা আটকে যায়, ধরে যায় বা কালচ হয়ে যায়। এটা কিন্তু কাপড় দিয়ে বা ভিজা কাপড় দিয়ে মুছে নিলে ক্লিন হয়ে যাবে এবং এটা আটকাবে না, খাবারটা ধরবে না, তেল কাজটা আটকাবে না। এই জিনিসটা খুবই নন স্টিক এবং খুবই সৌন্দর্য এই ওভেনটা। আমরা এটার মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন পাচ্ছি? আর একটা কথা বলি মামুন ভাই, এটা অনেকে বলবে ভাইজান এটার মধ্যে কি কেক বিস্কিট এগুলো করা যাবে না, এটা শুধু হলো মাইক্রোওয়েভ ওভেন, এটা গ্রিল প্লাস গরম। আচ্ছা, এটা গ্রিল প্লাস গরম, এটাতে কোনো কেক বিস্কিট করা যাবে কিন্তু কালার আসবে না। অনেক দোকানদার বা অনেকে বলবে যে, অনেকে আমার কাছে আসে বা বলে ভাই আমার কেক বিস্কিট করা না, কেক বিস্কিট এগুলো তো আসবে না, কালার আসবে না। এটা হলো গরম টরম করার জন্য সবচেয়ে বেস্ট। ওকে, আর প্রাইসটা একটু আইডিয়া নি। ওয়ারেন্টিটার বিষয়টা বলে, হ্যাঁ ওয়ারেন্টিটা মামুন ভাই, এটা ওয়ারেন্টি দিচ্ছিল 1 বছর ফুল কোম্পানির। এখানে কিন্তু তাদের ওয়ারেন্টি কার্ড, আমাদের ওয়ারেন্টি কার্ড আছে কোম্পানি লিমিটেড ওয়ারেন্টি, এখানে উল্লেখ করা আছে 1 বছর। 1 বছর ফুল ওয়ারেন্টি পাবেন কয়েলে। যদি 1 বছরের ভিতরে যদি কয়েল কোনো সমস্যা কোনো প্রবলেম হলে আমরা কয়েলটা কিন্তু চেঞ্জ করে দেব, চেঞ্জ না করতে পারলে প্রোডাক্টটা নতুন পাবেন মামুন ভাই। আর 5 বছর কিন্তু ফুল সার্ভিস ফ্রি। ওকে, 5 বছরের ফুল সার্ভিস ফ্রি। আর এটা প্রাইসটা আমি কিন্তু বলে দিই, প্রাইসটা কিন্তু সুমাইয়া ট্রেডার্সের পক্ষ থেকে প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস পাবেন। প্রাইসটা বলবো 7,850 টাকা, মাত্র 7,850 টাকা। আচ্ছা, এটা একেবারে ধামাকা হোলসেল প্রাইস, ধামাকা অফার যেটাকে বলে, হোলসেল প্রাইস যেটাকে বলে, একেবারে হোলসেল প্রাইস 7,850 টাকা। ঠিক আছে, আপনার অ্যাড্রেসটা দেখাই দিন আমাকে। অ্যাড্রেসটা এই যে মামুন ভাই, আমার অ্যাড্রেসটা হলো সুমাইয়া ট্রেডার্স 140 141 141 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর 1205। আর আমার দোকানটা চেনার উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের পাশে 20 তলা বিল্ডিং দেখবেন, প্রিমিয়ার ব্যাংক আছে। 20 তলা বিল্ডিং এর এই প্রিমিয়ার ব্যাংকের এখানে এসে আমাদেরকে ফোনে যোগাযোগ করলে, আমাদের স্ক্রিনে তো আপনাদের নাম্বারগুলো যাচ্ছে আর এখানে নাম্বার আছে, আমাদের ফোনে যোগাযোগ করলে আমার শোরুমটায় আসতে পারবে। ফোনে যোগাযোগ করলে আমার লোক যায় আপনাদেরকে আমার শোরুমটায় নিয়ে আসবে। আর ঢাকার বাইরে বা দেশের বাইরে যারাই যেখান থেকে ফোন দিচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো ভাইবারের মাধ্যমে আমার প্রোডাক্টগুলো দেখে পারচেস করে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারবো। আচ্ছা ঠিক আছে, তো নয়ন ভাই থ্যাংক ইউ ভেরি মাচ আজকে আমাকে এই ছোট্ট ভিডিওতে হেল্প করার জন্য। তো বন্ধুরা, যদি আপনাদের অন্য যে কোনো আইটেম লাগে, গ্রাইন্ডার, মিক্সার, ব্লেন্ডার, তারপর ডিনার সেট, ননস্টিক গ্রাইন্ডারের সেট, হাঁড়ি সেট বা ইন্ডাকশন ইনফ্রারেড কুকার, আর যে কোনো কিছু কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আর পরবর্তীতে আপনারা সুমাইয়া ট্রেডার্সের পক্ষ থেকে কী ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বন্ধুরা, নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।